বাংলাদেশ রেলওয়েতে বিশাল নিয়োগ নেবে 493 জন। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আরও একটি গভর্নমেন্ট জব সার্কুলার যা দিচ্ছে বাংলাদেশ রেলওয়ে। বাংলাদেশ রেলওয়ে শূন্য পদের লোকবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটি 4টি শূন্য পদে 493 জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। 18 মার্চ থেকে আবেদন নেওয়া শুরু হবে। আবেদন করা যাবে আগামী 21শে এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। কিভাবে অনলাইনে আবেদন করবেন জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। সেই সাথে বলবো, নিয়মিত চাকরির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। তারা এই জব সার্কুলারটি প্রোভাইড করছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে। আমি দেখিয়ে দিব তাদের ওয়েবসাইটে মেন সার্কুলারটি এবং জানিয়ে দিব ডিটেলস। এখানে প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ রেলওয়ে, পদের সংখ্যা 4টি, লোকবল নিয়োগ হচ্ছে 493 জন। এখানে পদের নাম ফিল্ড কানুনগো, পদের সংখ্যা 6টি, স্যালারি থাকছে 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড 13 অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই জবটিতে অ্যাপ্লাই করতে পারছেন। তাছাড়া ডিপ্লোমা ইন সার্ভিস সনদ থাকতে হবে। এ পদে দেশের সব জেলায় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে পদের নাম গার্ড গ্রেড 2, পদ সংখ্যা 114টি, স্যালারি থাকছে 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড 14 অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা থাকছে কমপক্ষে স্নাতক পাশে হতে হবে, শারীরিক উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি ও সুঠামদেহের অধিকারী হতে হবে। এ পদে দেশের সব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপর আমি জানিয়ে দেবো তাদের মেন ওয়েবসাইট থেকে ডিটেলস। তাছাড়া পদের নাম আমিন, পদ সংখ্যা থাকছে 22টি, স্যালারি থাকছে 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16 অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা থাকছে এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে ডিপ্লোমা ইন সার্ভিস সনদ থাকতে হবে। এ পদে দেশের সব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পদের নাম পয়েন্টসম্যান, পদের সংখ্যা 351টি, স্যালারি থাকছে 8,800 থেকে 21,310 টাকা, গ্রেড 18 অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা থাকছে এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সুঠামদেহের অধিকারী হতে হবে। এই পজিশনের জন্য যারা আবেদন করতে পারবেন, পাবনা, লালমনিরহাট, নীলফামারী ও কুষ্টিয়া জেলা ব্যতীত সব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই প্রার্থীর বয়স হতে হবে 18 মার্চ তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের ক্ষেত্রে বয়স 30 বছর। তাছাড়া আবেদন ফি কিভাবে পাঠাবেন? আবেদন ফি করবেন ফিল্ড কানুনগো গার্ড গ্রেড 2 ও আমিন পদের জন্য টেলিটক সার্ভিস সহ 223 টাকা এবং পয়েন্টসম্যান পদের জন্য 112 টাকা জমা দিতে হবে। আবেদন করবেন যেভাবে আবেদন করবেন, এখানে ক্লিক করুন, এসে ক্লিক করলে আবেদন করতে পারছেন। এটা হচ্ছে আমার ওয়েবসাইটের লিঙ্ক। এই জব ওয়েবসাইটের লিঙ্কে এসে যদি আপনি ক্লিক করেন, এই জবের ডিটেলস আরও দেখে নিতে পারেন। তাছাড়া এখানে ক্লিক করলে আসলে আপনি পেয়ে যাবেন আবেদন লিঙ্ক। তাছাড়া আমি আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আবেদন লিঙ্ক। আবেদনের শেষ সময় থাকছে 21শে এপ্রিল 2024। তো চলুন এই জবের ডিটেলস আমি জানিয়ে দিচ্ছি তাদের মেন সার্কুলার থেকে, অর্থাৎ তাদের গভর্নমেন্ট কর্তৃক যে সার্কুলারটি প্রোভাইড করা হয়েছে সেখান থেকে জানিয়ে দিচ্ছি। এটি হচ্ছে তাদের মেন সার্কুলার www.railway.gov.bd ওয়েবসাইটের মাধ্যমে এই জব সার্কুলারটি প্রোভাইড করেছে। আপনারা চাইলে এই জব সার্কুলারটি তাদের ওয়েবসাইটে যেয়ে দেখে আসতে পারেন। আচ্ছা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যা বলা হয়েছে, বাংলাদেশ রেলওয়ে নির্বাচিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদ পূরণে নির্মিত শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এই জব পজিশন সম্পর্কে সবকিছু ডিটেলস আমি বলে দিয়েছি। সেটা হচ্ছে আবেদন ফর্ম পূরণ করবেন কিভাবে। আবেদন ফর্ম পূরণের জন্য 18 থেকে 30 বছর বয়স থাকতে হবে, তবে কোটার ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদেরকে http.br.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আপনি পূরণ করতে হবে আবেদন ফর্মটি। এবং আবেদন ফর্মটি পূরণ করার পরে অবশ্যই আপনি এই লিঙ্কে সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবেন। তাছাড়া পেয়ে যাবেন আপনার মোবাইল ফোনে SMS এর মাধ্যমে। তাই আমি সবসময় আপনাদের বলে থাকি, যখনই কোনো জবের জন্য অ্যাপ্লাই করবেন তখনই যেন আপনার সদ্য মোবাইল নাম্বারটি প্রোভাইড করেন, যাতে করে আপনার সাথে তারা সহজেই কমিউনিকেশন করতে পারে বা আপনি তাদের সবকিছু সাথে সাথে রেসপন্স করতে পারেন। এখানে যা যা কাগজপত্র লাগবে তা আমি একটু জানিয়ে দিচ্ছি। এখানে আবেদন করার সময় রঙিন ছবি লাগবে 300x300 পিক্সেল ও স্বাক্ষর লাগবে 300x80 পিক্সেল। তবে ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে।
এবং SMS এর মাধ্যমে সমস্ত কিছু আপনাকে ডিটেলস জানিয়ে দিবে। তাছাড়া অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিগ্রাম নম্বর থেকে 121 নম্বরে অথবা basvas.query@teletalk.com.bd ইমেইলে যোগাযোগ করতে পারেন। এখানে সমস্ত ইনফরমেশনের কথা বলা হয়েছে, আমি অলরেডি সমস্ত কিছু বলে দিয়েছি। তারপর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অ্যান্সার করব ইনশাআল্লাহ। তাছাড়া লিখিত পরীক্ষার সময় প্রার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন, ঘড়ি সদৃশ মোবাইল ফোন, ক্যালকুলেটর বা কোনোরূপ ইলেকট্রনিক্স ডিভাইস, বই, ব্যাগ, হাত ঘড়ি, পকেট ঘড়ি, ইলেকট্রিক্যাল ঘড়ি আনতে পারবে না। পরীক্ষা চলাকালে এরূপ কোনো সামগ্রী পাওয়া গেলে প্রার্থিতা বাতিল সহ উক্ত প্রার্থীকে বহিষ্কার করে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো এই হচ্ছে আজকের জব সার্কুলার, অর্থাৎ বাংলাদেশ রেলওয়ে যা যা ছিল ডিটেলস আমি বলে দিয়েছি। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন। গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, বাংলাদেশ রেলওয়ে, www.railway.gov.bd। এটি হচ্ছে তাদের ওয়েবসাইটের লিঙ্ক। এই ওয়েবসাইটে আসলে আপনার এখানে যেই জব সার্কুলারগুলো তারা প্রোভাইড করেছে অর্থাৎ সিলেক্টেড সার্কুলার, এখানে এই সার্কুলারগুলো রয়েছে। এখানে এসে অ্যাপ্লিকেশন স্টার্টে ক্লিক করলে আপনি অ্যাপ্লাই লিঙ্কটি পেয়ে যাবেন। আর এটি হচ্ছে বাংলাদেশ রেলওয়ের অ্যাপ্লাই লিঙ্ক। এখানে আপনার সাইন ইন করতে হবে, ইউজার আইডি দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, তারপর সাবমিট করবেন। সাবমিট করার পর অ্যাপ্লাই ফর্মটি আসবে, সেখানে অ্যাপ্লাই করে দিবেন। সেখানে অ্যাপ্লাই ফর্মের পরে আপনি অ্যাপ্লাইটি সাবমিট করার পরে ডাউনলোড অ্যাপ্লিকেশন কপি থাকবে, সেখান থেকে ডাউনলোড অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। পেমেন্ট স্ট্যাটাস আছে, অর্থাৎ আপনি কত টাকা তাদেরকে পেমেন্ট করতে হবে, পেমেন্ট স্ট্যাটাসে এসে পেমেন্ট করে দিবেন। এখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে, দেখে শুনে অবশ্যই বুঝে অ্যাপ্লাই করে ফেলবেন। আমি আপনাকে বলবো যদি কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি ভালো একটা কম্পিউটার দোকান যাবেন, যেখান থেকে জবের জন্য অ্যাপ্লাই করা হয়, সেখান থেকে যে এই জবটির জন্য অ্যাপ্লাই করে ফেলবেন। তাছাড়া আমি বলবো কোনো রকমের প্রশ্ন জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অ্যান্সার করব ইনশাআল্লাহ। আমি আপনাদের মূল্যবান কমেন্টগুলো পাওয়ার জন্য ওয়েট করে থাকি, কারণ আপনাদের কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য ইন্সপায়ার করে। ভালো খারাপ যাই হোক অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আমি আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।